এটা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন আপনারা বাঁশের যে মুড়া বা নিচে যে টুঙ্গা মাকি বলি আমরা অনেকে, এই যে বিশেষ করে এটা বাঁশের এইটা দিয়ে আমি তৈরি করেছি। আগে করেছি মুড়া দিয়ে বিভিন্ন কিছু, কিন্তু এই ধরনের ভাস্কর্য করি নাই। এই প্রথমবারের মতো এই ভাস্কর্য করলাম বাঁশের মুড়া দিয়ে। তো যাই হোক বন্ধুগণ, আমি যে বিষয়ে দুটি কথা বলবো, কাজের ফাঁকে ফাঁকে বলি দুটি কথা। আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, বিশেষ করে আমাদের যারা এই ফেসবুক ফ্রেন্ড যেগুলো আছি আমরা মধ্যে, অনেকে ভালো কন্টেন্ট করে, অনেকে একটু খারাপ হতে পারে, অনেকের অনেক ভালো। আমরা কি করি দেখি না, আর দেখি আমরা সব ঠেলছি, চলে যাচ্ছি, কোনো লাভ হবে না। আপনি যদি আপনার পেজটাকে বা আপনি আপনার কিছু বড় করতে চান, অন্যের ভিডিও দেখতে হবে এবং পাশাপাশি শেয়ার করতে হবে। শেয়ার করলে কবে হবে কি আরেকজন দেখবে। আপনি যদি তারটা না দেখেন, সে আপনার দেখবে না। আপনি কীভাবে বুঝবেন? আপনি বুঝেন না। আপনি তার ভিডিও যদি না দেখেন, আপনি কমেন্ট করবেন বা সেটা তো নোটিফিকেশন ধরা পড়ে, আপনি দেখেছেন বা দেখেন নাই। আপনি যদি দেখেন তো সে দেখবে, আপনি যদি শেয়ার করেন সে শেয়ার করবে। কেন? এইভাবে তো কোনোদিন ফেসবুকে আগাতে পারবেন না। যদি সে ভালো মানে একটা ভিডিও করে, সমস্যা কোথায়? এটা শেয়ার করে। আমি তো প্রচুর মানে শেয়ার করি, ভালো কিছু দেখলে আমি শেয়ার করি। আপনি চান আপনি ভালো কিছু করবেন, তাহলে শেয়ার করবেন। আপনি যদি তখন তো সে নোটিফিকেশন দেখবে আপনি শেয়ার করেছেন, তখন সে ভাববে না আমি তাতে করি। আপনি যদি মনে হিংসা নিয়ে ভাবনা করেন না আমি তাতে করবো না, করবে না, কোনো সমস্যা নেই। যদি আপনার পেজ, আপনার আইডিগুলো আপনি প্রপার করে বাড়াতে চান, তাহলে তার সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে অন্যজন দেখতে পারে, অনেকজন বুঝতে পারে। এইটুকুই আপনাদের বললাম, যাতে কাজে লাগে, সবার মধ্যে কাজে লাগে। এছাড়া কোনো গতি নেই। এই 10,000 20,000 ভিডিও আপনি কোনো একটা পয়সা ইনকাম করতে পারবেন না। 1,000 1 সেন্ট, আর তো চেঞ্জ হচ্ছেই সামনের দিকে। ফেসবুকে ইনকাম করতে পারবেন না, সন্দেহের বিষয়। ইনকাম করতে হলে আরেকজনেরটা দেখতে হবে এবং পাশাপাশি তাকে শেয়ার করতে হবে। শেয়ার করলে কী হবে? আরেকজন দেখতে পাবে। আপনি মুজার ব্যাটে দেখেছেন, জুয়েল ব্যাটে দেখেছেন, লক্ষ লক্ষ ভিউ, 27,000 28,000 50,000 মতো